হ্যালো ছোট্ট বন্ধুরা, আমরা আজকে ক্রাফট করব বলে চলে এসেছি। লাগছে কিছু পেপার, মার্কার পেন, গাম, স্কেচ পেন আর একটা সিজার্স। চলো স্টার্ট করি। প্রথমে আমাদের লাগছে একটা যে কোনো কালারের A4 পেপার। আমরা তো একটা কিউট ড্রাগন বানাবো, তুমি যে কোনো কালারের বানাতে পারো। লেটস স্টার্ট। ফার্স্টে মাঝখান থেকে হরাইজন্টালি একটা ফোল্ড, তারপরে লোয়ার সাইডের একটা ফোল্ড, সেম আমরা অপোজিট সাইড থেকেও মাঝখানে একটা ফোল্ড করে দেব। দুটো ফোল্ড করার পর লেটস ডু দ্য থার্ড ফোল্ড। এই ফোল্ডটা করার পরে আমরা সুন্দর করে প্রেস করে দেব আর এখানে অ্যাড করব কিছুটা গাম আর এটাকে আমরা জুড়ে দেব সুন্দর করে। এটা করার পরে আমরা পেলাম এরকম একটা পেপার স্ট্রিপ। ঠিক তার মাঝ বরাবর আমরা একটা ফোল্ড করছি, কর্নারগুলো যেন সুন্দর করে মেলে। হয়ে গেল। এবার ঠিক এর মাঝখান থেকে উল্টো দিকে আমরা একটা ফোল্ড করছি, আবার এটাকে উল্টে দিয়ে ঠিক পিছন দিকে আমরা সেম এভাবে আরেকটা ফোল্ড করে দেব। তাতে আমরা পেয়ে গেলাম আমাদের পাপেটের বেসটা। এবার আমাদের কাজ হলো এই পাপেটটাকে ডেকোরেট করা। চলো, আমার কাছে একটা লাল পেপার আছে, সেটা দিয়ে আমরা এই ড্রাগনের টাংটা বানাবো। ড্রাগনের টাং ভীষণ বড় হয়। তোমরা কেউ যদি চাও এটা অরেঞ্জ কালার দিয়ে ফায়ার এফেক্ট করতে চাও, যে ড্রাগনের মুখ থেকে ফায়ার বেরোচ্ছে, সেটাও করতে পারো। আমরা সুন্দর করে টাংটা কেটে নেব। যারা ফায়ার এফেক্ট করবে ফায়ারের মতো করে ড্র করে নেবে মেজারমেন্টটা নিয়ে, এবং ছোটরা সিজার্স ইউজ করবে না, গার্জেনকে বলবে একটু কেটে দিবে। আমরা ড্রাগনের টাংটা ফিক্স করে সুন্দর করে ওটা একটা ফোল্ড করে শেপ দিয়ে নিলাম। এবার পালা ড্রাগনের বড় নোজটা বানানো। আমরা সুন্দর করে একটা নোজ আঁকবো। যারা চাইবে এরকম করে একটু মাপ নিয়ে নিতে পারো যে কতটা সাইজের তুমি নোজটা করবে। প্রথমে নিচে একটু স্কোয়ার পোর্শন রাখবো আর উপরটা নোজের মতো এঁকে নেবো। দেখো কি দারুণ একটা ড্রাগনের নোজ তৈরি হয়ে গেছে। এবার নিচটা ফোল্ড করে আমরা ড্রাগনের নোজটা ফিক্স করে দিলাম। এবার তো চোখ বানাতে হবে। হোয়াইট পেপার যার কাছে থাকবে সে কিছুটা হোয়াইট পেপার নিয়ে সেখানে বড় বড় দুটো ড্রাগনের চোখ এঁকে নেবে গোল গোল করে। আর এই চোখের নিচে আমরা কিছুটা স্কোয়ার পোর্শন রাখবো, যেটা আমরা স্টিক করবো। গোল গোল আইবলস। যারা চাইবে এর সাইডগুলো পিঙ্ক বা রেড দিয়ে লাইনিং করে দেবে মোটা করে, তাহলে মনে হবে আমাদের ড্রাগন খুব রেগে আছে। এবার চোখগুলো আমরা ফিক্স করে দেবো ড্রাগনের মুখের ওপরে। যে স্কোয়ার জায়গাগুলো আমরা খালি রেখেছিলাম ওইখানে আঠা দিয়ে আমরা চোখগুলো স্টিক করে দেবো। পুরোটা স্টিক করবে না, চোখগুলো যেন উঠে থাকে। এবার স্কেচ পেন দিয়ে বা মার্কার পেনও ইউজ করতে পারো। আমরা ওর গায়ের যে স্কেলসগুলো, প্যাটার্নসগুলো ড্র করে দেবো।
এবারে ড্রাগনটাকে আরেকটু কালারফুল আর ব্রাইট করার জন্য আমার কাছে কিছু কালার পেপারস আছে, সেগুলো দিয়ে আমি ওর কানের মতো আর শিংয়ের মতো সুন্দর পাখনাগুলোকে করে দেবো। প্রথমে পিঙ্কে আমি বড় করে ড্র করলাম, সেম জিনিস আমি অরেঞ্জে ছোট করে ড্র করলাম, করে এগুলো কাট করে একটার উপর একটা পেস্ট করে আমরা ফিক্স করব ঠিক এইভাবে। প্রথমে পিঙ্কের ওপর অরেঞ্জটা ফিক্স করে নেবে, তারপর ফোল্ড করে আমরা এটা ড্রাগনের মাথায় বসিয়ে দেব। এই হয়ে গেল আমাদের কিউট পাপেট রেডি। এবার ওর মুখের সামনে কিছুটা স্কেলস যেটুকু বাকি ছিল সেটাও করে দেবে। এই দেখো আমাদের পাপেট রেডি হয়ে গেছে। তোমরা এবার এই দুটো পার্টের মধ্যে তোমাদের ফিঙ্গারটা পুট করে এটাকে একটা পাপেট হিসেবে ইউজ করতে পারো এবং তোমাদের নিজস্ব স্টোরি বানাতে পারো একটা ফিয়ারফুল ড্রাগনের। এই দেখো, তোমরা যদি চাও তো বানিয়ে দিতে পারো। আর আমি একটা ডগ বানিয়েছি সেম প্রসেস ফলো করে। ইটস আ সিলি ডগ, শুধু এখানটা চওড়া রেখেছি ফোল্ড করার সময়, বাকিটা পুরোটা সেম প্রসেস। এই সিলি ডগটাও খুব সুন্দর। সিলি ডগ আর ড্রাগনের স্টোরি কেমন লাগলো? সবাই বানিয়ে ফেলো দেখি।